চোখের বাঁধন খুলতেই শিয়াউশুয়ে নিঃশ্বাস আটকে গেল। সামনে দাঁড়িয়ে আছে ছোটবেলার সেই লাজুক ছেলেটা সানজি, যে একসময় তার পেছন পেছন ঘুরতো, লাজুক হাসি দিত। অথচ আজ তার চোখে ভয় আর কঠোরতা। হাত বাঁধা, মুখ চেপে ধরা অবস্থায় শিয়াউশুয়ে কষ্ট করে বলল, শান ভাই, আমি শিয়াউশুয়ে, চিনতে পারছো না? এক মুহূর্তের জন্য সানজির চোখ কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই মুখ শক্ত করে ফেলল সে। মিথ্যে বলিস না, শিয়াউশুয়ে শহরে পড়ে, তুই তার নাম জানিস কিভাবে? ঠিক তখনই ঘরে ঢুকলেন সানজির বাবা। মেয়েটির পরিচয়পত্র হাতে নিয়ে তার আঙুল কেঁপে উঠল। এ তো লাউলিউয়ের মেয়ে শিয়াউশুয়ে। ঘরের ভেতর নেমে এলো ভারী নীরবতা। কিন্তু ভয়ের কারণ শুধু অপহরণ নয়, পুরো গ্রাম চলে দালিনের টাকার জোরে। আর দালিন শিয়াউশুয়ের প্রেমিক। যদি সত্য প্রকাশ পায় তবে গ্রামের কারো রক্ষা নেই। ভয়ের চাপে তারা নিল অমানবিক সিদ্ধান্ত। শিয়াউশুয়েকে জোর করে সানজির সঙ্গে বিয়ে দেওয়া হবে, যাতে সে পালাতে না পারে। তার হাত পা বেঁধে হুইল চেয়ারে বসানো হলো। মুখে রুমাল চেপে গুজব ছড়িয়ে দেওয়া হলো কনে অসুস্থ। বিয়ের দিন উঠোনে ঢোলের শব্দ, লাল ওড়নায় ঢাকা কনে নিশ্চুপ। কেউ বলল, নতুন বউ হাঁটতে পারে না নাকি? আরেকজন হেসে উঠল, মুখ দেখাও, মুখ দেখাও। সানজি কাপা গলায় বলল, তার মুখে দাগ আছে, দেখানোর মতো না। ঠিক তখনই উঠোনে গাড়ির শব্দ। সবাই ঘুরে তাকিয়ে দেখলো দালিন। হালকা হাসি মুখে সে এগিয়ে এসে বলল, বন্ধুর বিয়ে আর আমি আসবো না? শিয়াউশুয়ে থাকলে তো আরো খুশি হতো। ওই নাম শুনতেই শিয়াউশুয়ের বুক ভেঙে গেল, চোখ ভিজে উঠল। সে প্রাণপণে নড়াচড়া করতে লাগলো। হুইল চেয়ার কেঁপে উঠল। কোনের এমন অস্বাভাবিক উত্তেজনা দেখে দালিন থেমে গেল। তার দৃষ্টি স্থির হয়ে রইল কোনের দিকে। ঠিক তখনই এক ঝটকা হাওয়ায় লাল ওড়না সরে গেল। দালিনের চোখ স্থির হয়ে গেল। এই চোখ দুটো এত পরিচিত কেন? কেউ তড়িঘড়ি করে আবার ওড়না টেনে দিল, কিন্তু ততক্ষণে দালিনের ভেতরে সন্দেহের আগুন জ্বলে উঠেছে। লাল ওড়নার আড়াল থেকে নীরব কান্না গড়িয়ে পড়ছে। দালিন ধীরে ধীরে ফিসফিস করে বলল, না, এটা হতে পারে না। এই চোখ আমি চিনি।